সুপ্রিয় দর্শক, চলারপথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবারের আয়োজন সর্দি কাশির ঘরোয়া সহজ চিকিৎসা নিয়ে। গ্রীষ্ম, বর্ষা কিংবা শীত যে কোনো মৌসুমেই সর্দি ও কাশির সমস্যা দেখা দেয়। এ সময় মাথা ব্যথা, বুকে কফ জমে যাওয়া, কাশি, শ্বাসকষ্ট নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। ঘরোয়া উপায়েও এসব সমস্যার সমাধান করা সম্ভব। তাহলে জেনে নিন সর্দি ও কাশির কিছু ঘরোয়া সহজ চিকিৎসা। 1 গ্লাস গরম দুধের মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়া মিশিয়ে পান করুন। হলুদে অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা সহজেই সংক্রমণ রোধ করে, ফলে সর্দি কাশির কষ্ট থেকেও রেহাই পাওয়া সম্ভব হয়। 1 কাপ পানিতে কয়েক ফোঁটা অথবা কয়েকটা তুলসী পাতা ও আদা কুচি ফেলে ফোটাতে থাকুন। পানি ফুটে অর্ধেক হয়ে এলে তা নামিয়ে রাখুন। এবার এই পানি দিনে অন্তত 2 বার পান করলে সর্দি কাশি কমে। লেবু ও মধুর মিশ্রণটিও আদা চায়ের মতোই অত্যন্ত উপকারী। 1 গ্লাস গরম পানিতে 2 চা চামচ মধু ও 1 চা চামচ লেবুর রস মিশিয়ে পান করলে সর্দি কাশি দূর হয়। লবণ জল। বুকের সর্দি কফ দূর করতে সবচেয়ে সহজ আর সস্তা উপায় হলো লবণ জল। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। 1 গ্লাস সামান্য উষ্ণ জলের সঙ্গে 1 চা চামচ লবণ মিশিয়ে নিন। এটি দিনে 2 থেকে 3 বার গার্গল করুন। এই উপায়ে রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা সর্দি কাশির মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এতে অ্যান্টিব্যাকটেরিয়া, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে, যা সংক্রমণ রুখতে পারে। চাইলে 4-5 কোয়া রসুন নিয়ে ঘিয়ে নেড়ে গরম থাকতে থাকতে খেয়ে নিন। ঘিয়ে ভাজা রসুন স্যুপের সঙ্গে মিশিয়ে খেলেও আরাম পাবে। পেঁয়াজ। একই পরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং জল একসঙ্গে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিন। এভাবে সামান্য উষ্ণ বা গরম এই জল দিনে অন্তত 3 থেকে 4 বার পান করুন, উপকার পান। অ্যাপেল সাইডার ভিনেগার। 1 কাপ সামান্য উষ্ণ জলে 2 চা চামচ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে এই পানীয়টি দিনে অন্তত 2-3 বার পান করুন। মোটামুটি 8 থেকে 10 দিন পান করুন। এতে শিগগিরই শ্লেষের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসবে। মশলা চা। এই ইমিউনিটি বুস্টারটির উপাদানগুলো রান্নাঘরে সহজেই পাওয়া যায়, যেমন আদা, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, এলাচি, তুলসী পাতা, মধু সহযোগে পরিমাণ মতো পানিতে 30 মিনিট ধরে ফোটাতে হবে। এই পানি অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা রোগ প্রতিরোধের ক্ষমতাকে দ্বিগুণ করে তোলে। আদা চা। সর্দি কাশি দূর করতে আদা চায়ের জুড়ি মেলা ভার। আদা কুচি করে গরম পানি বা গরম চায়ে দিয়ে পান করুন। এতে সর্দি কাশির সমস্যা একেবারেই দূর হবে। গ্রিন স্মুদি। এই স্বাস্থ্যকর ও সুস্বাদু সবুজ স্যুপটি ভিটামিন এ, সি, ফলিক অ্যাসিড ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই মিশ্রণ বানাতে প্রয়োজন পড়বে কিছু পালং শাক, আম, আনারস, লেবুর রস ও তাজা কাটা আদা। এবার আমন্ড মিল্ক ও দই দিয়ে মিশ্রণটি তৈরির পর ঠান্ডা করে পরিবেশন করতে হবে। হানি লেমনেড। এই মিশ্রণ তৈরি করতে হবে 4 কাপ পানিতে আদা, 1 ইঞ্চি সমান দারুচিনি, 3টি রসুনের কোয়া, 1 চা চামচ পুদিনার রস এবং লেবুর রস দিয়ে ভালো করে ফুটিয়ে এরপর মধু দিয়ে গরম অবস্থায় পান করতে হবে। এই পানীয় গলা ব্যথা ও কাশির কষ্টে উপশম দেবে, গলায় অতিরিক্ত শ্লেষা জমতে দেবে না। কারা। একটি পাত্রে তুলসী, লবঙ্গ, দারুচিনি, আদা, জোয়ান, হলুদ ও কালো মরিচ দিয়ে পানির মধ্যে সিদ্ধ করতে হবে।
এবার পরিমাণ মতো মধু বা গুড় দেওয়া যেতে পারে। সর্দি কাশির সঙ্গে লড়াই করতে এই পানীয় অত্যন্ত উপকারী। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। শুভকামনা।